লোক ফার্স্ট অফ অল হচ্ছে মিস্টেক থেকে কিন্তু আমাদেরকে শিখতে হবে। আপনি যদি ধরেই নেন যে আপনি একবারে শুদ্ধভাবে ইংরেজি বলবেন, শুদ্ধভাবে সবকিছু লিখবেন, শুদ্ধভাবে কমিউনিকেশন করবেন, তাহলে এটা রং ধারণা। যত ভুল করবেন তত শিখবেন। ইয়েস। আর ভুল করেই মানুষ শিখে, রাইট? আপনি যে কোনো কিছুর ক্ষেত্রে, ইউ আর ইঞ্জিনিয়ার, ইউ আর স্টার্টিং বিজনেস, ইউ হ্যাভ টু ফল ডাউন, রাইট? স্ট্যাম্বল খেতেই হবে। হাঁটা শিখতে গেলে, সাঁতার খেতে গেলে, এটা বলে মানুষ, এবং এইটাই সত্যি। আপনি, you are fluent in English. I'm not saying that you can't speak English. You already spoken right way. But thing is that what the fluency cover. আমি আপনাদের একটা বিষয় দেখাই, আমি শেয়ার করি স্ক্রিনটা। দেখেন, আমরা অনেকেই মনে করি ইংলিশটা কি আসলে। আপনি আমার কাছে কিন্তু আপনি বলছেন যে স্যার আমি আমি 5-6 মাস আমার হাতে সময় আছে, যে 5 মান্থের মধ্যে আমি জাস্ট উড লাইক টু গো ফর আইএলটিএস এক্সামে আমি যেতে চাই, রাইট? এবং করতে চাই, এটা আপনি অলরেডি মেনশন ইট। ইয়েস লোক, স্যার। আপনার কাছে 5-6 মাস কিন্তু অনেক সময়, এবং অনেক সময় বলতেও, কারণ আপনি অলরেডি হাফ ওয়ে থ্রু, আপনি অলরেডি ইউ হ্যাভ দ্য সো মেনি ভোকাবুলারি, সো মেনি গ্রামাটিক্যাল স্ট্রাকচার already in your mind. But thing is that you have to perfectly better way you have to do it. শুনেন, একটা ফ্যাশন ডিজাইন যখন করতে যায়, রাইট? ফ্যাশন ডিজাইন করে একটা ড্রেসকে পৃথিবীর মধ্যে $1,000,000 বিক্রি করে, রাইট? এবং কেন ইয়েস স্যার। করে? সেটা কেন করে? এটা কিন্তু কাপড়। এই কাপড়টা তো ভ্যালু না, কিন্তু সেটা কিন্তু $1,000,000 বিক্রি হয়। কেন হয় জানেন? কারণ সেটা হচ্ছে যে এই কাপড়টাকে ডিজাইন করে, এই কাপড়টা এক্সপোজার করে। Quality, of course, there is the good quality. Same time, the fabrics are designed the right way, fashionable way, and contemporary, like people going to see an astro. Oh my God, how is that? It's look beautiful, right? So it means exactly the language is the same, exactly the same, right? আপনি কিন্তু বলছেন আপনার কাপড় আছে, কিন্তু কাপড়টার ডিজাইনটা কেমন, এটার মধ্যে একটা প্রবলেম আছে। ঠিক আছে? ইউ আর জাস্ট এক্সপ্রেসিং ইট, রাইট? এভরিওয়ান ইজ এক্সপ্রেসিং ইট, বাট in terms of the quality, that's the question. Are you using the right way of pronunciation? Are you, when you expressing your ideas, are you making your sound like goes ups and down? এটা একটা ইয়েস বিষয়। স্যার। কাকের সাউন্ড কিন্তু সবাই পছন্দ করে না। কাক কিন্তু অনেক জোরে চিল্লায়, কিন্তু কাকরে কি কেউ পছন্দ করে? না, না পছন্দ স্যার। করে কিন্তু কুকিল রে। কারণ কুকিলের কণ্ঠ কি হয়, উপরে উঠে নিচে নামে, উপরে উঠে নিচে নামে, রাইট? সো এক্স্যাক্টলি ইয়োর ল্যাঙ্গুয়েজ ইজ লাইক দ্যাট। আপনার অনেকে মনে করি আমরা জুড়ে জুড়ে ইংরেজি বললেই কি সবকিছু হয়ে গেল? নো, নো, নেভার এভার, রাইট? ইউ হ্যাভ টু মেক এ সাউন্ড। সাউন্ড ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইউ। If you can make, I'm going to talk to you, right? Like talk to you. How you going to develop your English language skills? Like language skills, that's the focus on these words. What does it mean that? It means I'm just focusing on the information word, that is called content words, right? So content words, I don't know the content words. Content words হচ্ছে যেটা information carry করে। And আমাকে সে abilityটা আছে কেন? Do I have the ability to find it out the best possible content words? আরেকটা আছে যে আমরা কথা বলার সময় দেখবেন যে কিছু কিছু ওয়ার্ড ইউজ করছি আমরা, যেমন গ্রামার ওয়ার্ডস বলে। ইটস কল দ্য গ্রামার ওয়ার্ডস, রাইট? হোয়াট ইজ দ্য গ্রামার ওয়ার্ডস? হোয়াট ইজ দ্য কন্টেন্ট ওয়ার্ডস, রাইট? দ্যাটস দ্য কোয়েশ্চেন। কন্টেন্ট ওয়ার্ড হচ্ছে যেটা ইনফরমেশন কে, যেমন নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বস, and also verbs. That is called content words. And these content words give you, sound people going to audible. People going to understand you. আর আর ফাংশন ওয়ার্ড হচ্ছে আপনার গ্রামার ওয়ার্ড, যেমন প্রিপোজিশন, তারপর প্রোনাউন, অক্সিলারি ভার্বস, রাইট? সো এইগুলো হচ্ছে আপনার অক্সিলারি ভার্ব, এগুলো হচ্ছে আপনার গ্রামার ওয়ার্ড। এইটার মাধ্যমে তো আমরা গ্রামারকে কানেক্ট করি, রাইট? আমরা যখন কথা বলি যে আই গো ইউনিভার্সিটি, লাইব্রেরি, এখন এটা আমি বুঝতে পারছি না, ইনফরমেশন বুঝতেছি, ইউনিভার্সিটি, লাইব্রেরি, অ্যান্ড অ্যান্ড ফ্রেন্ডস। এখন এইগুলো কিন্তু ইনফরমেশন, কিন্তু আপনাকে কিন্তু কানেক্ট করতে হবে। এখন আপনি বলতে আর্লি মর্নিং আই ওয়েক আপ অ্যান্ড put on my dresses, got ready, got out of my house and got on the bus, came to my, I will go
yesterday I came to my university. I had a presentation with my আসতে বলছি আমি, with my teacher in my like research paper and research paper একটা information, but এটাকে আমি ফোকাস করছি। কারণ আপনাদের ক্ষেত্রে আপনার when you going to talk, do you focus on these things? এটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, আপনি কি ফোকাস করছেন কিনা, রাইট? এখন আমি এখানে একটা গ্রাফ দেখেন আপনারা, ভেরি ইজি ওয়ে গ্রাফ। ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইজ এভরিওয়ার দ্য সেম। পৃথিবীর জয় ল্যাঙ্গুয়েজ আপনি শিখতে চান, সিস্টেম কিন্তু এটাই। আপনাকে ইনপুট লাগবে and that you have to go for output, right? ইনপুট কি? ইনপুট ইজ এ লিসেনিং। একটা বাচ্চা জন্মের পরে কি করে? সে কিন্তু লিসেনিং করে, রাইট? তারপর সে কথা বলতে শুরু করে। এখন সাউন্ড যেটা বলে, জন্মের পর আপনি প্রথমে কি শুনেন? হোয়াট দে অ্যাকচুয়ালি লার্ন ফ্রম ইট, দ্য সাউন্ড। পৃথিবীর যে কোনো বাচ্চা, যে পৃথিবীর যে জায়গায় জন্মগ্রহণ করুক, ওরা কিন্তু সাউন্ড ক্রিয়েট করে। এখন সে if he born in America, if he born in Bangladesh, in China, so once he get the sound from his mother, like in Chinese, Japanese, or in Arabic, so he just listen the sound, and afterward he just spoke this word, sound turn into word, right? Amma, ma. তা এখন ইংলিশের সাউন্ড কিন্তু তাই, ma, মাম্মি, রাইট? ড্যাডি। এখন আমরাও কিন্তু তাই করি, সাউন্ড থেকে কিন্তু আমাদের হয়, রাইট? না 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 না, নিউ নাম্বার, রাইট? নিউ ইয়র্ক, নিউ মার্কেট, রাইট? সো সাউন্ড কিন্তু আপনাকে জানতেই হবে। আপনি যদি ইংরেজি ভাষা শিখতে চান, আপনাকে আগে সাউন্ড শিখতে হবে। সাউন্ড শিখলে আপনি প্রপার ভাষা বলতে, এখন বলতে পারেন স্যার আমি এই বয়সে এসে সাউন্ড শিখবো, এত সময় আছে আমার? আপনি যে সময়ই যান, আপনি যদি এখন মেডিকেলে পড়তে চান, এখন আপনি কি ডাইরেক্ট মাস্টার্সে চলে যেতে পারবেন? পারবেন আপনার মাস্টার্সে? বলেন। আপনাকে তো বেসিক শিখতে হবে, রাইট? তো আমি বলবো যে আপনাদের বেসিক সবারই আছে। ইউ হ্যাভ দ্য বেসিক, ইউ হ্যাভ অলরেডি, মেনি অফ ইউ মেবি ইন এ গুড এট ইন ইংলিশ, রাইট? একটা হচ্ছে যে আপনি ইংরেজি যদি গুড এট, আপনি ভালো হয়েও থাকেন, তাও যখন আপনি আইএলটিএস এক্সাম দিতে যাবেন, তা ওখানে কিন্তু আপনাকে কিছু স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে। আপনি আপনার যে রাইট আপটা করবেন, আপনার আপনার যে 250 ওয়ার্ডের মধ্যে আপনি যে লিখবেন, 250 ওয়ার্ডের মধ্যে আপনাকে পুরো গ্রামারের প্রফিসিয়েন্সি দেখাতে হবে। ইউ হ্যাভ টু শো ইউর প্রফিসিয়েন্সি দ্যাট ইউ আর গুড এট ইন, ইউ আর গুড এট ইন ইউর লাইক পার্টিসিপল, জিরান, simple, compound complex, and conditions and connectors, সবকিছু কিন্তু আপনি 200-300 ওয়ার্ডের মধ্যে শো করতে হবে। এটা কিন্তু বিরাট একটা বিষয়। আপনি ইঞ্জিনিয়ারিং একটা যদি সফটওয়্যার তৈরি করেন, আপনি একটা প্রজেক্ট তৈরি করেন, এই প্রজেক্টে কিন্তু আপনার কিন্তু অনেক পুরো আইডিয়াটা নিয়ে কিন্তু প্রজেক্টটা করতে হয়, রাইট? এমন না যে প্রজেক্টটা আপনি শুধু এই প্রজেক্টের আইডিয়াটা নিয়ে আপনি কাজ করছেন। আমি একটা একটা অডিয়েন্স শুনছিলাম, ইউনিভার্সিটি একজন ছিল, উনি আর্কিটেকচার, রাইট? উনি বলছে একটা কবরেরকে ডিজাইন করছে, মানে কবরটা এমন ভাবে ডিজাইন করছে যে গেটটাতে বাইরে মনে হচ্ছে যে একটা স্বর্গের দিকে যাচ্ছে, রাইট? তো এখন ওখানে বলছে যে নেচার অ্যান্ড আর্কিটেকচার, কিভাবে হাউ দে ক্যান কানেক্ট উইথ দ্য নেচার অ্যান্ড আর্কিটেকচার, রাইট? দ্যাট ইজ দ্য ভেরি ইম্পর্টেন্ট থিংস। এখন অনেকেই মনে করছে এটা খুবই সহজ জিনিস, নেচার না, ইটস ভেরি ডিফিকাল্ট। আপনি যত সুন্দর কাজ করবেন তত বেশি নলেজ লাগবে আপনার। কারণ আপনি যদি ইংরেজি ভাষা শিখতে চান, ইফ ইউ ওয়ান্ট টু রিয়েলি গো ফর আ গুড ল্যাঙ্গুয়েজ স্কিলস, আপনাকে অফকোর্স ইউ হ্যাভ টু গো ফর দ্য সাউন্ড। আর সাউন্ড বাংলাদেশি ক ব বর্গের যদি সাউন্ড শিখতে পারবেন, বাট ইটস নেভার ওয়ার্ক ফর ইউ রেস্ট অফ ইউর লাইফ ইন এ পারফেক্টলি। ইফ ইউ ওয়ান্ট টু শো ইউ অফ লাইক পারফেক্ট ওয়ে, ধরুন আপনি ন্যাচারাল গান গাইতে পারেন, অনেক আছে ন্যাচারাল গান গাইতে পারে, তার সুর ভালো, কিন্তু তাই বলে কি সে ক্লাসিক্যাল গান জানে? তার ক্লাসিক্যাল গান জানতে গেলে তাকে সারেগামা শিখতে হবে, তাহলে নাহলে সে উস্তাদ হইতে পারবে না। হয়তো গান গাইতে পারবে, একটা সময় সে স্টাক হয়ে যাবে, রাইট? অনেকে আছে যে ফার্মাসিতে ধরেন ওষুধ দিয়ে দেয়, এই ওষুধ সেই ওষুধ, অনেকে ভালো হয়ে যায়, কিন্তু তাই বলে কি সে ডক্টর? সে কি নিউরো সার্জন করতে পারবে বা হার্ট অপারেশন করতে পারবে?
এক্স্যাক্টলি আপনি যদি আমি বলবো না যে আপনি ওই একদম স্পেশালাইজে চলে যান, বাট বেসিক কিছু ল্যাঙ্গুয়েজ স্কিল লাগে, যেমন সাউন্ড লাগবে। সাউন্ড কেন লাগবে আমি বলবো, বিকজ ইউ নিড টু কমিউনিকেট। আপনার আইএলটিএস এর প্রথম প্রবলেমটা হচ্ছে যে আপনি যখন লিসেনিং করবেন, আপনি লিসেনিং যে প্রথমে ধরা খাবেন, কারণ ও তো ওর আইপিএস স্ট্যান্ডার্ডের অ্যাকসেন্টে হি প্রডিউস দ্য ওয়ার্ডস, বাট ওয়ার ইজ নেভার কোপ আপ উইথ দ্যাট। আপনি শিখেছেন অনলি ফর আপনার কিছু ইসে থেকে শিখেছেন, মানে আপনার যে এগুলা এই যে পরীক্ষা দিচ্ছেন, টেস্ট দিচ্ছেন, এইগুলো থেকে আপনি শিখছেন, এর বাইরে কিছু না। এর বাইরে থেকে কোয়েশ্চেন আসলে আপনি শেষ, রাইট? কিন্তু আমার কথা হচ্ছে, আমি যদি রুটে কাজ করি, ইফ আই নো দ্য রুট লেভেল, ইফ আই নো দ্য 44 সাউন্ড, রাইট? 44 সাউন্ড, দেখেন আইপিএস স্ট্যান্ডার্ডে 44 সাউন্ড। আর আপনি যদি আইপিএস স্ট্যান্ডার্ড 44 সাউন্ড দেখেন, সাউন্ড, এটা সাউন্ড নিয়ে কাজ করছে। সাউন্ড কি কাজ করে আমরা জানি। আমাদের ইংলিশ অ্যালফাবেট কতগুলো আছে? আমাদের ইংলিশ অ্যালফাবেট আছে 26, রাইট? 26 আমাদের ইংলিশ অ্যালফাবেট। 26 অ্যালফাবেটকে ইংলিশে সাউন্ড করছে 44 সাউন্ড। যেমন 12টা ভাওয়াল সাউন্ড, 5টা ভাওয়ালকে এ ই আই ও ইউ কে করেছে 20 সাউন্ড, এর মধ্যে মনোথং অ্যান্ড ডিপথং। আর আমাদের যে 21 যে সাউন্ড আছে, আমাদের কনসোনেন্ট সাউন্ড, এটাকে করেছে আপনার 21কে করেছে 24। এই টোটাল হচ্ছে 44 সাউন্ড। কারণ আপনি যদি 44 সাউন্ড জানেন, তাহলে আপনাকে পৃথিবীর কেউ আটকে দিতে পারবে না ইংরেজি ভাষার সাউন্ডটাকে। যেমন এটা হচ্ছে কি, এটাকে বলে ই, রাইট? কারণ বলে এটা কি, এটা একটা সিম্বল। আপনি বলতে পারেন এই সিম্বলটা কি, এটা তো আয়ের মতো দেখায়। হ্যাঁ, আয়ের মতো, ডেল্টা সাইন আছে দুইটা। এটা হচ্ছে ই, লম্বা হবে ই, যেমন বিন। একটা হচ্ছে বিন, আর আপনি যদি এইভাবে উচ্চারণ করেন, একটা হচ্ছে বিন, রাইট? আর আপনি আইএলটিএস পরীক্ষা দিতে গেছেন, লিসেনিং বললো বিন, কারণ আপনি বিন বলে, এটা হচ্ছে কি, বিন। এটা একটা লং ভাওয়াল, বিন। যেমন সিট, সিট, রাইট? Where is my seat? Where is my seat? I want to sit there. Sit down. এখন আমার তো জানতে হবে যে এটা সাউন্ডটা কি। এটা হচ্ছে সিট আর হচ্ছে সিট, রাইট? একটা হিট হচ্ছে হিট। পার্থক্য আছে না সাউন্ডের? এখন আপনি যদি এটা না ধরতে পারেন, তাহলে আপনি আইএলটিএস এ লিসেনিং করবেন কিভাবে? হয়তো আন্দাজি হয়ে যায়, কিন্তু আন্দাজি জানার তো আপনার দরকার নেই, আপনি সঠিকভাবে জানেন। সমস্যা কোথায়? এই 44টা সাউন্ড জানতে কয়দিন লাগে আপনার? এক সপ্তাহ যে আমি সাউন্ড নিয়ে কাজ করি, আপনার ইউ জাস্ট স্ট্রোক লাইক এ ব্রিটিশ ওয়ান। After every single sound you're going to get it through, you never have any problem. All right, so এখন আমাকে তো এটা জানতে হবে। এখানে সাউন্ড হচ্ছে আপনার ধরেন ইসের সাউন্ড, ওই দ্যাটস কনসোনেন্ট সাউন্ড। এই যে এটা হচ্ছে ফা, কনসোনেন্ট ফা, ফা, ফা। আর আপনি বলতেন না এটা তো পি স্যার। ইয়েস, এটা পি। যখন এইভাবে টান দিবেন এটা পি হবে, এটা ফা। পি মিনস হচ্ছে যে এটা ইংলিশ অ্যালফাবেট, হ্যাঁ? ইংলিশ অ্যালফাবেটে এটাকে পি বলে। বাট এটার সাউন্ড যদি বলেন, আইপিএস স্ট্যান্ডার্ড মানে কি, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ফোনেটিক ফোনেটিক অ্যালফাবেট। ওকে, ফোনেটিক অ্যালফাবেট মানে কি? ইংলিশ অ্যালফাবেট হচ্ছে 26 আর ফোনেটিক অ্যালফাবেট হচ্ছে 44, রাইট? এই 44 সাউন্ড যদি আপনি শিখে ফেলেন, আপনি যে সিম্বলটা জানেন, আপনি যে কোনো ওয়ার্ড পৃথিবীর আপনি ইউ ক্যান প্রনাউন্স ইট, ইউ নেভার হ্যাভ এনি প্রবলেম। Any word in the world you're gonna do it, you never have any problem, you know what I mean? যেমন আপনি যদি দেখেন যে আপনি কি করছেন, যেমন ফা, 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 pen, pen and paper, package, perfect, pencil, রাইট? দেখেন পি সাউন্ড দিকে আমি একটা জিনিস আপনাদের একটা জিনিস দেখাই, যে আসলে আপনারা ইংরেজি তো শিখবেন, আইএলটিএস অফ কোর্স ইউ গো ফর আইএলটিএস। আপনি আইএলটিএস শিখবেন, কিন্তু আইএলটিএসটা কি সেটা আমার জানতে হবে না। হোয়াট ইজ অ্যাকচুয়ালি আইএলটিএস, হোয়াট অ্যাকচুয়ালি আইএলটিএস ওয়ার্ক ফর? আইএলটিএস ওয়ার্ক ফর দ্য টেস্ট। বা টেস্টের আগে তো আপনাকে শিখতে হবে, না শিখলে আপনি আইএলটিএস টেস্ট দিবেন কিভাবে? দেখেন প্রত্যেকটা সাউন্ড কিন্তু মাউথ পজিশন দিয়ে হয়। আপনারা এর আগে ভিডিও তো দেখছেন, মাউথ পজিশন দেয়া, মাউথের পজিশন গুলো দিয়ে আপনি জেনে যান কিভাবে হাউ টু প্রনাউন্স দ্য ওয়ার্ডস, ইউ ক্যান মেক ইট। ইউ নেভার, দেখেন এখানে দেখেন সাউন্ড পার্থক্য, দেখেন সাউন্ড পার্থক্য না দেখলে বুঝবেন কি আমার কেন দরকার সাউন্ডের। এটা হচ্ছে ই, শিপ, and that is ship, seat, sit, heel, hill, feel, feel। and আমি যদি আই ফিল ইউ,
আই ফিল ইউ বললে তো মনে হবে যে আমাকে ছিলে ফেলবে নাকি, এরকম মনে হচ্ছে। ব্রিটিশরা মনে করবো আমাকে ছিলবে নাকি, ফিল। একটা একটা হচ্ছে ফিল, আই ফিল ইউ, আই ক্যান টাচ ইউ, রাইট? আর ফিল, ইটস আ ফিল, মানে ফিল আপ করা। স্লিপ, একটা হচ্ছে স্লিপ, আই স্লিপ অন দ্য ফ্লো, আই স্লিপ অন দ্য ফ্লো। এখন আমি বলি আই এম স্লিপিং নাও, আই এম স্লিপিং, রাইট? তো আমাকে কিন্তু এই জিনিসটা জানতে হবে, আই মাস্ট হ্যাভ টু হ্যাভ ইট দ্য রাইট। এখানে দেখেন এই যে এই সাউন্ডটা দেখেন, এখানে বলছে এটা হচ্ছে আপনার শর্ট ভাউল, এটা হচ্ছে লং ভাউল। এই লং ভাউল এটা হচ্ছে আইপিএস, আইপিএস, এটা হচ্ছে সিম্বলটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ই। ওই সময় দেখলাম না আমরা একটা, এটা হচ্ছে ই, আর হচ্ছে ই। ই মানে কি? বেল, বা বা, ই, লা লা, বেল। এটা কি? ইটস নট আ বিল, ইটস আ বেল। এ, এটা হচ্ছে এ, এ, রাইট? বিল, বেল, ফিন, ফ্যান, চিক্স, চ্যাক্স, রেস্ট, রেস্ট। দেখছেন সাউন্ডে কত ডিফারেন্ট? স্পিল, স্প্যাল, স্পিল, স্পিলেজ, পড়ে গেছে, আর স্প্যাল, উড ইউ স্পেল ইট, উড ইউ স্পেল ইট দ্য ওয়ার্ডস? পুরোপুরি আপনি ইউ ইউ হ্যাভ টু বি নো দ্যাট। আপনি না জানলে আপনি সাউন্ড অ্যাজ কিভাবে দিবেন? অনেকে আছে করে ফেলে। এখন দেখেন এখানে আসছে এই যে এ পড়লাম, যেমন এটা হচ্ছে ফ্যান আছে, এটাকে দুইটা ভাওয়াল একসাথে নিচ্ছে, এই, রাইট? এই, এই মানে কি? এই, পেইন, ইটস আ প্যান, পেইন, ফ্যান, পেইন। ওয়েট, ওয়েট, hey wait a minute, wait, wait for me। একটা হচ্ছে টেস্ট, একটা টেস্ট। হাউ ইজ ইট টেস্ট? হাউ ইট টেস্ট বিটার। এটা হচ্ছে পেপা, আছে পেপা। পেপা হচ্ছে চিলি পেপা, রাইট? গ্রিন চিলি পেপা। আর হচ্ছে পেপা, নিউজ পেপার। হোয়াটস দ্যাট? ইটস এ নিউজ পেপার। না না, সা সা, নিউজ পেপার। দেখেন ইটস এ শেড, আর হচ্ছে শেড, শেড অ্যান্ড শেড। হোয়াটস দ্য ডিফারেন্ট? আমরা আমরা উই জাস্ট ক্যারি অন। আমি এগুলো আপনাদের খুব দ্রুত ক্যাচ করে ফেলবো। দেখেন এখানে আছে এ, আর আছে এ, এটা হচ্ছে এ, এক্স, এক্স, এটা হচ্ছে ফ্যান, এ, আর এ দিছে। দেখেন পার্থক্য কত ডিফারেন্ট। আপনি আইএলটিএস এক্সাম দিবেন, এগুলো ক্যামব্রিজের বই, ক্যামব্রিজের বাইরে, আমি নিজে বানাই নাই কিছু। ইটস এ প্যান, ফ্যান, চোয়ালটা আমার নিচে আছে, ফ্যান, রাইট? ফ্যান। আবার দেখেন ইটস এ ম্যান। এখন যদি একটা পরীক্ষা আসে, দেয়ার ইজ এ লটস অফ ম্যান, এখন আপনি যে হলো ম্যান এটা দিয়ে দিলেন, আসলে ইট ইস এ ম্যান, আর ইটস এ ম্যান, এহ, এহ, ম্যান। যেমন হ্যাট, রাইট? হ্যাট। তারপর হচ্ছে ম্যাট, একই সাউন্ড। ড্যাড, ড্যাড, রাইট? ড্যাড না, ড্যাড, রাইট? সো লেফট, লাফট, লাফট। সো and then it's a sad, আমরা অনেকে বলি সেইড, আসলে কখনো এটা সেইড না, ইটস a স্যাড। এটা বলে, এটা সাউন্ডটা বলে স্যাড, এটা হচ্ছে স্যাড, এটা স্যাড, স্যাড। তো এই জন্য বললাম যে সাউন্ড, আপনি যদি সাউন্ড শিখেন, এগুলো তো ভাওয়াল সাউন্ড। আমি আপনাকে একটা সাউন্ড দেখাই, দাঁড়ান, সেকেন্ড। এই যে এখানে দেখেন, এখানে আপনাদের জন্য রাখছিলাম কিছু সাউন্ড দেখানোর জন্য। আমরা অন্যগুলো দেখবো, বাট একটু একটু এটা দেখেন, এই যে আমি যে সাউন্ডটা বললাম, আপনি আমাদের সাথে, আমার সাথে বলতে পারেন, আপনারা বলে বলে দেখতে পারেন যে আসলে কেমন লাগে। প্র্যাকটিস করে আমরা 5 মিনিট, ভালো লাগলে করলেন। দেখেন এটা সাউন্ড হচ্ছে ফা, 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 ফিপ। একটু বড় করে নিয়ে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা, আপনাকে দেখতে পাচ্ছেন? আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। অলরাইট। সো দেখেন এই ফা, ফা, ফিপ, ফা, ফা, পিপল। আমি বলি পিপুল, নট পিপুল, ইটস পিপল। ফিজ, ফিপ, পিকনিক, ফিগ, পিম্পল, ফিন। দেখেন এটা আবার কি? ই, ভাওয়াল সাউন্ড আছে। ফিন, ফিন, ফ্যাট। ফ্যাট মানে কি? ওই যে আমরা জানি ফ্যাট, যেটা বলি ফ্যাট, ইটস আ প্যাডল, ফ্যান, ফ্যানি।
দেখেন প্রত্যেকটা আপনি পারবেন। ইটস এ ফগ, পাস, passport, politician, paw, portrait, আমরা পোর্ট্রেট বলি, নট পোর্ট্রেট, পোর্ট্রেট, রাইট? তারপর pause, potato, policeman, politely. I just ask him in a very politely. Paper, pain, pipe, picture, professional, prison, pretty. How is that? I'm pretty good. Pa. Biashen, ba, beat, beach. দেখেন এখানে আরেকটা বিষয় আছে, এই যে বিচ, এটা হচ্ছে BEACH, একটা হচ্ছে BITCH, এটা হচ্ছে বিচ, এটা হচ্ছে বিচ। এই বিচ হচ্ছে সমুদ্র, রাইট? আর এই বিচ হচ্ছে কুকুর, রাইট? বিচ, ইউ সান অফ এ বিচ। আর ইটস এ বিচ, আই ওয়াক ডাউন অন দ্য বিচ। বিন, বিগ, রাইট? ব্যাট। আপনার ফোর্স আপনাকে জানতে হবে আপনার ওই কি বলে সাউন্ড সহ জানতে হবে। এনে দেখেন যে কোনো আপনি কোনটাই যাবেন, আমি খালি সাউন্ডটা খালি বলবো। ঠা, ইটস এ ঠিন, রাইট? ঠা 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 ঠি ঠা ঠা ঠিন ঠা ঠা ঠ্যাম্প ঠা ঠা terrier ঠা ঠা terrible. How's that? Is that terrible? Oh, tough. Talk to me, right? অনেকে বলে এই টক টু মি, নট টক। ভাষা আপনাকে জোর দিয়ে ঠোক টু মি, ঠোল, ঠুক। এসিটা বন্ধ হতো। বেশি ঠান্ডা লাগছে। সো আপনি দেখেন এখানে, তারপর আসছে কি, টি দিয়ে, ডি দিয়ে যাবেন, যেমন ডা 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 ডাক, ডাস্ক, ডোক, রাইট? ড্রিম, ড্রিঙ্ক, রাইট? সো ডি দিয়ে আপনি খা দিয়ে যাবেন, দেখেন খালি একটা সাউন্ড দিলে আপনি 2 দিনের মধ্যে শিখে ফেলবেন। খা খা কিক, খা খা কিচেন, খা খা কিং, খা খা। আবার সিএস সাউন্ডটা কে এর মতো হয়, ক্যাচ, ক্যাচ মি ইফ ইউ ক্যান, রাইট? তারপর হচ্ছে কমফোর্টেবল, কান্ট্রি, নট কান্ট্রি, ইটস এ কান্ট্রি, ইয়া, কনস্টেবল, কার্পেট, ইটস এ কার্পেট। আমি যদি বলে আমি তো শুধু কার্পেট বলে না কেন, ও লিসেনিং এ কার্পেট বলবে এখন, আসলে সে বলে কার্পেট। সো ইট ইজ এ ভ্যারি, আপনি জিতে যাবেন। ইটস এ গা, গা গা, গ্যাস আইসান, দরজাটা অফ করে যাও, বন্ধ করো, রাইট? সো ইটস এ সেল। গ্যারাজ, আমরা জানি গ্যারেজ, গ্যারেজ বলতেছি ইংলিশে তো বলে গ্যারাজ। ইটস এ গ্যারাজ, এ কার গ্যারাজ। গার্ডেন, দেখেন গার্ডেন, আমরা জানি গার্ডেন, নট গার্ড, ইটস এ গার্ডেন। গার্ডেন মানে গাল, গেট, গ্লাস, গ্রাউন্ড, রাইট? এরকম ভাবে আপনি কতগুলো যাবেন। আর আরেকটা দেখেন কত মজার সাউন্ড, আমরা একটা আর এর শব্দ না দিয়ে আমরা পরে অন্যটা যাচ্ছি। আপনি শুধু আর পর্যন্ত আপনার সাথে কথা বলতেছি, পরে আমরা আইএলটিএস এর রাইটিং এ যাব, ঠিক আছে? দেখেন আর এর সাউন্ডটা আমরা জানি কি, আমরা জানি আর সাউন্ড হচ্ছে রিড, রিডার, রিচ, রাইট? রিপোর্ট, রিচ, এটা আমরা জানি। এবং এটা বলার সময় দেখবেন আমাদের জিহ্বাটা তালুর সাথে লাগে, রাইট? রিচ, হ্যাঁ। কিন্তু আমি আপনাকে একটা জিনিস দেখাই, আরটা আসলে কিভাবে প্রনাউন্স করবেন, এখনই আপনি বুঝতে পারবেন পার্থক্য। কোথায় জানি আর এর সাউন্ড, এই যে দেখেন, আপনি যখন আর উচ্চারণ করবেন, আর আর বলার সময় জিহ্বাটা করবে কি, উপরে লাগবে না, কখনোই লাগবে না, এই জিন্দিগিতে লাগবে না, ঠিক আছে? আর এর জিহ্বাটা করবে কি, একটু বাঁকা হয়ে যাবে। রা, রা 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 রা, রা রা রা, রা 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 রা, রা রা, দেখছেন? রা, জিহ্বা লাগে না।
তা লাগে না, কিন্তু এই যে এখন আমরা যদি উচ্চারণ করি, দেখেন আপনারা এই জিনিসটা আমি বুঝাইতে চাচ্ছি যে আরটা কিভাবে আপনাদের সাউন্ডকে কাজ করে। এক সেকেন্ড, আপনার ভালো লাগবে এই সাউন্ডটা দেখি। আর এটা দেখেন, আর এস সাউন্ড, রাইট? আর এস সাউন্ডটা কি হচ্ছে? রা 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 কি স্যার? রিড, নট রিড। রিড, রিডা, রিচ, not rich. It's a rich, rack, report, rich, Richard. Their number were Richard. And I'm the Richard, not Richard. It's a Richard, Richard, refreshing, revision, remarkable, remarkable, ring. দেখেন একবারও আমার জিব্বা লাগবে না। ring, ranked, red, red current, rack, rest, ran, rat, rush, rank, rancor, rubber, rough, rust, rusty, run. Hey, you run, runner, rather, roll, raspberry, robin, rote, roten, rock, rook, rude. He's very rude. Then race, rain, rainbow. I'm not rain, not rain. It's a rain, rainy day, railway station, ride, rival, rise, roy. I'm not rival, not roy, royal, raw, rope, robe, rose, roam, roll, roller, route, round table, top table, real, really, rare. Look at the আপনি কত, আপনি একবার সাউন্ড দেখে গেলে ইটস গন, ইটস ইউ ক্যান মেক ইট। আমি এই জন্য বললাম সাউন্ড, ওয়াই সাউন্ড ইজ ইম্পর্টেন্ট। এখন আমরা একটা আইএলটিএস এর একটা লিসেনিং শুনি, কেন ইম্পর্টেন্ট একটু শুনি আমরা।